मैं मौन सही, मतलब ये नहीं है कि आग नहीं है मेरे भीतर। मैं संस्कारों से बंधी सही, पर अंगार नहीं है मेरे भीतर। मेरे भीतर के प्रतिबंधों से मुझको ही रहना होगा। उड़नागर हो प्रतिकूल दिशा तो शक्ति सृजन हमें ही करना होगा। इच्छा लगे तुम्हारे लगा ही मिल महीना ही। आप देख रहे हैं द लोकल जर्नलिस्ट। आज बारोज मंगलवार के दिन खिदरपुर मिलोनी गर्ल्स हाई स्कूल के जानिब से एनुअल रीयूनियन फेस्टिवल का एहतमाम किया गया, जहां स्कूल में पढ़ने वाले स्टूडेंट्स ने डिफरेंट इवेंट्स में पार्टिसिपेट किया और कामयाब होने वाले स्टूडेंट्स को प्राइज से नवाजा गया। आपको बता दूं, इस प्रोग्राम में बाहैसियत मौजूद थे वार्ड 75 के काउंसिलर जनाब निजामुद्दीन शम्स, वार्ड 79 के प्रेसिडेंट मोहम्मद आलम साहब और दीगर हजरात। आपको बता दूं कि प्रोग्राम में आए तमाम और हेड टीचर्स ने अपने स्पीचेस से बच्चों की हौसला अफजाई की और गार्डियंस ने अपील की कि खिदरपुर मिलोनी गर्ल्स हाई स्कूल कोलकाता की पुरानी और बेहतरीन गर्ल्स स्कूलों में से एक है, जहां अच्छे अच्छे सीनियर्स टीचर्स अपने बेस्ट एक्सपीरियंस से बच्चों को तालीम देते हैं। लिहाजा तमाम गार्डियंस अपने अपने बच्चियों को तालीम हासिल करने के लिए खिदरपुर मिलोनी गर्ल्स हाई स्कूल में भेजें। और क्या कुछ कहना इस प्रोग्राम में आए तमाम गेस्ट और टीचर्स का, आगे वीडियो में देखिए पूरी रिपोर्ट।
মিলনী স্কুল আমাদের খিদিরপুরে গর্ব আছে। আর এক প্রেজেন্ট যায় টিচিং স্টাফ, নন টিচিং স্টাফ যেভাবে ওনারা কাজ করছেন, বিশেষ করে খিদিরপুর মেয়ের শিক্ষার জন্য খুবই ওনাদেরকে আমরা সবাই ধন্যবাদ জানাই। আর আশা করছি আগামী দিনেই আর বেটার ইনফ্রাস্ট্রাকচার আমরা এই মিলনী স্কুলে করতে পারি। গ্রেট গ্রেট। यहाँ की हेडमिस्ट्रेस मौसमी भट्टाचार्य ने इस स्कूल को 20 बरस के बाद एक नई ज़िंदगी दी है, एक नया जीवन दिया है और इनकी कोशिश से ये काम बहुत हो रहा है और इलाका के लोग पूरा इसका साथ देंगे। जनाब मोहम्मद आलम साहब हैं, अनवर प्रेमी हम हैं और लोग हैं, निज़ामुद्दीन शम्स काउंसलर हैं, सब लोग मिलके इस स्कूल के, क्योंकि हेडमिस्ट्रेस यहाँ के टीचरों को और बच्चों को बहुत बहुत अच्छे तरीके से ट्रेन कर रही हैं, तो हम लोगों को उनका साथ देना ज़रूरी है। सो ये जो कल्चरल प्रोग्राम आज बच्चियों का हुआ है, इट इज़ ए ग्रेट ग्रेट परफॉर्मेंस। ग्रेट मिलोनी स्कूल बहुत टूट चुका था, एक समय था ये स्कूल मिलोनी का बहुत नाम थी, लेकिन हेडमिस्टर मौसमी भट्टाचार्य ने आके इस स्कूल को सजाया है। अब दिखता है कि स्कूल फूलेगा। क्या सलाह देना चाहेंगे आप पेरेंट्स को स्कूल के बारे में? और पेरेंट्स को कहूँगा कि आप अपने बच्चों को बंगला मीडियम स्कूल में ही पढ़ाएं, फ्यूचर है। इंग्लिश का बुखार जो चढ़ा हुआ उसको बंद करें और उर्दू मीडियम, बंगला मीडियम ये सब स्कूल को आबाद करें, यही है। बच्चे की भविष्य फ्यूचर ख़राब करते हैं। मैं कहूँगा कि बच्चों का फ्यूचर ना ख़राब करें, क्योंकि आज वो माहौल ही आपका इलाका में नहीं है। आपके अंदर में जो फाइनेंशियल जो प्रॉब्लम है वो आप उसको आप लेकर चल नहीं सकते, इसलिए आपका फ्यूचर इसी में है कि बंगला स्कूल में इंग्लिश मीडियम स्कूल, हिंदी मीडियम, उर्दू मीडियम में पढ़ाएं, तो आपके बच्चे कम से कम मैट्रिक तो पास कर ही जाएंगे, एकदम पास कर जाएंगे, इसकी गारंटी है। और आज आपके बच्चे क्लास 4-5 में जाके बच्चे की पढ़ाई बंद हो जा रही है इंग्लिश मीडियम देने के लिए, एक बहुत बड़ी साजिश है इस लोगों को कि इंग्लिश पढ़ाएँ और बच्चे नाकाम होते हैं। बहुत ज़्यादा 10-25% बच्चे जो इंग्लिश पढ़ सकते हैं कामयाब हो सकते हैं, बाकी बच्चे 75% उनकी फ्यूचर डार्क है, अंधेरा है। কি বলবে স্যার, এত সুন্দরভাবে আজকে এই বার্ষিক প্রোগ্রামটা করা হলো খিদিরপুর মিলনী স্কুলের তরফ থেকে, কি বলবেন? ভীষণ উৎসাহ ব্যঞ্জক। একই সঙ্গে আমাদের কলকাতায় আরও অন্যান্য যে স্কুলগুলো রয়েছে তারাও সকলে এই ধরনের উৎসব আয়োজন করুক, এটাই আমাদের যারা অন্যান্য বিদ্যালয়ের যারা হেড অফ ইনস্টিটিউট রয়েছেন তাদেরকে অনুরোধ করব, আমাদের স্নেহের ছেলে মেয়েদের নিয়ে। একই সঙ্গে যাতে স্কুলগুলোতে এনরোলমেন্ট বাড়ে, একাডেমিক এনভায়রনমেন্ট আমাদের যা আছে এবং আমাদের সরকারের তরফ থেকে যা সমস্ত পরিষেবা আমাদের শিক্ষার্থীদের দেওয়া হয়, এই গোটা বিষয়টাকে যে সোসাইটিতে স্কুলগুলো রয়েছে, আমার শ্রদ্ধেয় প্রধান শিক্ষক শিক্ষিকা যারা আছেন, তারা শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদের সকলকে নিয়ে গোটা জিনিসটাকে বলা, যাতে করে স্টুডেন্টরা আরও বেশি করে আকর্ষিত হয় এবং আমাদের বিদ্যালয়গুলিতে আসে। যেমন এই বিদ্যালয়ের তরফ থেকে যে পরিষেবাটা নেওয়া হয়েছে, যে ব্যবস্থাপনাটা এই মুহূর্তে নেওয়া হয়েছে, এটা ভীষণই উৎসাহব্যঞ্জক এবং আশা করব আগামী দিনে আমাদের এই বিদ্যালয়ের এনরোলমেন্ট বাড়বে, একাডেমিক এনভায়রনমেন্ট যেমন এখন রয়েছে আরও বেটার একাডেমিক এনভায়রনমেন্ট হবে এবং আমাদের শিক্ষার্থীরা এই মুহূর্তে যে ইভ্যালুয়েশন সিস্টেমের মধ্য দিয়ে রয়েছেন তাদের আরও মানে কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন আমাদের শিক্ষার্থীদের হবে, যাতে করে শুধুমাত্র একাডেমিক ডেভেলপমেন্ট সেটাই একমাত্র উদ্দেশ্য নয়, তার সঙ্গে মেন্টাল ডেভেলপমেন্ট অ্যাজ ওয়েল অ্যাজ ফিজিক্যাল ডেভেলপমেন্ট, অলরাউন্ড ডেভেলপমেন্ট যেটা আমরা বলি, কগনিটিভ ডেভেলপমেন্ট, অ্যাফেক্টিভ ডেভেলপমেন্ট অ্যাজ ওয়েল অ্যাজ সাইকোমোটর ডেভেলপমেন্ট, শিক্ষার্থীদের অলরাউন্ড ডেভেলপমেন্ট বাচ্চাদের করার জন্য আমাদের এখানে যারা শিক্ষক শিক্ষিকা, আমার শ্রদ্ধেয় যারা রয়েছেন প্রধান শিক্ষিকা সহ, তারা যেভাবে যে ব্যবস্থাপনা নিয়েছেন, আমাদের কলকাতায় অন্যান্য যে বিদ্যালয়গুলো রয়েছেন তাদের যারা প্রধান শিক্ষক ও শিক্ষিকা যারা রয়েছেন তাদেরকেও নেওয়ার জন্য আমি অনুরোধ করব। যেমনটা আপনি বললেন যে কত ডেভেলপমেন্ট হচ্ছে, আমরাও আজকে দেখলাম যে টিচারদের নেতৃত্বে স্টুডেন্টরা এত স্ট্রংলি পারফর্ম করেছে, স্পিকিং ইংলিশ বলুন বা প্র্যাকটিক্যাল বা ফিজিক্যাল, তো আপনি হ্যাঁ তো আপনি প্যারেন্টসদের উদ্দেশ্যে কি বলতে চান? এটাই বলবো, আমাদের
একজন মা 100 জন শিক্ষক বা শিক্ষিকার সমান। আমাদের যারা প্যারেন্টস আছেন, মা মানে বিশেষ করে মারাই পারেন একটা গোটা ব্যবস্থাপনাকে আমূল বদলে ফেলতে। মাদেরকে আরও বেশি করে অনুরোধ করব যাতে করে আমাদের যারা স্নেহের ছেলেমেয়েরা বাড়িতে গিয়ে মাদের নির্দেশ অনুযায়ী যা এবং আমাদের যারা শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের নির্দেশকে যেন আমাদের যারা স্নেহের ছেলেমেয়েরা খুব ভালোভাবে ফলো করে এবং মারা এমনভাবেই শিক্ষা দেবেন, মানে শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকারা যে শিক্ষা দিচ্ছেন তার সঙ্গে বাড়ির যে বাড়ির শিক্ষা মানে ইনফরম্যাল এডুকেশন যেটা সেটাও একইভাবে সমান গুরুত্বপূর্ণ, যাতে করে একজন ছেলে বা মেয়ে শুধুমাত্র একাডেমিক ডেভেলপমেন্ট নয় অলরাউন্ড ডেভেলপমেন্ট ছেলেমেয়ের মধ্যে থাকে, পরবর্তীকালে যেন শক্ত পায়ের ওপর ছেলে বা মেয়েকে দাঁড় করাতে পারে। মা প্রথমত মা, তার সঙ্গে বাবা, এবং দুজনের যুগলবন্দিই পারে একজন মা বা একজন ছেলে বা মেয়েকে দুটো শক্ত পায়ের ওপর দাঁড় করাতে। এবং আমাদেরকে আরও বেশি করে বিদ্যালয়ে নিয়ে আসা, আমাদের যে এই মুহূর্তে এনরোলমেন্ট কমছে সেটাকে বাড়িয়ে একটা আরও অন্য উচ্চতায় নিয়ে যাওয়া, ওভারঅল ইভ্যালুয়েশন সিস্টেমটাকে অন্য মাত্রায় দেওয়ার জন্য। তাহলে আজকে এত সুন্দরভাবে আপনাদের খিদিরপুর মিলনী স্কুল থেকে এত সুন্দর প্রোগ্রামটা হলো, বাৎসরিক প্রোগ্রাম, কী বলবেন এই ব্যাপারে আর কত খুশি, মানে ভাবনাটা কেমন, যে ফিল কেমন হচ্ছে আজকে আপনাদের এই এত সুন্দর প্রোগ্রামে? একটাই কথা, চিন্তাটা আমরা করি কিন্তু সমস্তটা সমস্তই যদি এই মানুষগুলো না থাকতেন কিচ্ছু হতো না, এনারাই করেছেন, আমরা খালি আছি সবাই মিলে, ওনারাই করেছেন মূল কাজটা, কান্ডারি কিন্তু এনারাই। এখানে কার কথা বলবো কার কথা বলবো না এরমভাবে হবে না, টোটাল মিলনী কাজ করেছে, টোটাল মিলনী মিলে কাজ করেছে, আমরা মিলে উত্তরণের পথে, না আমরা এবং সেইভাবে আমরা, ওনারা না থাকলে কিছু হয় কি? আমরা উত্তরণ করার চেষ্টা করছি, আমরা উঠতে চাইছি। আমাদের মোটো যদি জিজ্ঞাসা করো তাহলে আমি একটাই কথা বলবো, বহু পূর্বে এই স্কুলের অনেক ঋত গৌরব আছে যে গৌরব হারিয়ে গেছে, চেষ্টা করি আরেকবার আমরা নতুন করে মিলনী সব দিদিরা মিলে সেটা ফিরে আসুক, চেষ্টাটা তো করি, কি হবে সেটা কালের গর্ভে থাক, কিন্তু চেষ্টাটা আমাদের প্রয়াস, উত্তরণের প্রয়াস শুরু হলো আমাদের। আর বাংলা মাধ্যম স্কুল হিসেবে এই এলাকায় মিলনী স্কুলটাই একমাত্র স্কুল, মানে খিদিরপুরের দূরের কথা বলছি না, এই এলাকায় বেহালা থেকে খিদিরপুরের আগে পর্যন্ত এই খিদিরপুর মিলনই একমাত্র বাংলা মাধ্যমের স্কুল। তা আমরা চাই আরও মেয়েরা এখানে আসুক। একটা স্কুল এত প্রাচীন স্কুল, 1958 সালে এস্টেট দেখাই যাচ্ছে, অত পুরনো একটা প্রাচীন স্কুল আজ শেষের মুখে যাবে এটা কারুর কাম্য নয়, তাই আমরা হাতে হাত মিলিয়েছি এগিয়ে যাচ্ছি। যেভাবে আমরা দেখলাম আপনাদের স্কুলে আপনাদের নেতৃত্বে যে স্টুডেন্টরা সত্যি এত পাওয়ারফুল হয়েছে, এত মোটিভেশন হয়েছে স্কুল থেকে, যে ইংলিশ বলুন যা প্র্যাকটিক্যাল যে কোনো অ্যাক্টিভিটিস হোক তারা কোনো দিক থেকেও পিছিয়ে নেই, কী বলবেন? আসলে বাচ্চাগুলোর মধ্যে ক্ষমতা ছিল, দিদিরা সবাই মিলে সেই ক্ষমতার বিকাশ ঘটিয়েছে, যে অলরাউন্ড ডেভেলপমেন্ট বলে না, অলরাউন্ড ডেভেলপমেন্টটাই করার চেষ্টা করা হয়েছে, সেটা ফিজিক্যাল বলুন, মেন্টাল বলুন, ইমোশনাল বলুন, অল অ্যাসপেক্টস অফ ডেভেলপমেন্ট চেষ্টাটা। ধন্যবাদ, তোমরা এসে কভার করেছো।